আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করুম। এই দেখো আপনার ভাইয়ে বিরিয়ানির চাল নিয়ে আইছে আর এইখানে চিকেন নিয়ে আইছে। এই দেখো আলহামদুলিল্লাহ কত বড় বড় লেগ পিস। আর এই দেখো সলিড মাংস নিয়ে আইছে, চিকেন খালি। তো এখন আমি সাইজ করে কুইডে নেই। বিরিয়ানি রান্না করবেন নিগে মাংসগুলো বড় বড় সাইজ করে কুইডে নিতে আইছে। এই দেখো ছোট করুন না, বড়ই থাকবো। এই দেখো মাংসগুলো কিভাবে আমি বাইছে নিতেছি, আপনারা দেখেন। ভালো করে বাছতে হয়, বাজারে তো ভালো করে বাইছে দেয় না। বিরিয়ানি রান্না করলে মাংসটা বড় বড় সাইজ করে রাখবেন, ওটা খাইতে ভালো লাগে। লেগ পিস বড় বড় দেখে আমি অল্প কেসে দিতেছি লেগ পিসগুলা, নাহলে মশলাগুলা ঢুকবো না। আর কেসে দিলে মশলা ঢুকবো, নুনে মশলা সব ঢুকবো, খাইতে ভালো লাগবো। এই দেখো মাংসগুলা কি সুন্দর করে সাইজ করে কুইডা নিলাম, একদম বড় বড় সাইজ করে লেগ পিসগুলা কুইডা নিছি। তো আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করবেন নিগে, তো এখন আমি ধুয়ে আনি চিকেনগুলা। এই দেখো বিরিয়ানি চাল নিছি, বিরিয়ানি চালগুলো ভালো করে ধুয়ে আমি ভিজে রাখি। চাল ভিজতে থাক, এখন আমি মশলাগুলো শিলপাটার মধ্যে বাইটা নেই, থুয়ে দিই ভিজতে। রসুন পেঁয়াজ সিলাই নিছি, এখন আমি শিলপাটার মধ্যে বাইটা নেই। শিলপাটার মধ্যে মশলা বাটা হয়েছে, এখন আমি চালগুলো চড়ান দিই। চালগুলো আমি ভিজে রাখছিলাম, সুন্দর করে ভিজছে, এখন আমি জড়ান দিই। চিকেনগুলা এখন আমি কষাই নেবো, চিকেনের মধ্যে এখন আমি মশলা দিয়ে দেবো। শুকনো মরিচে ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি, রাঁধুনি হচ্ছে ফাঁকি, জিরার ফাঁকি, লবণ, গরম মশলা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, সর্ষের তেল দিয়ে মাংসগুলো ভালো করে মাখি নেব। চুলায় আগুন দিছি, এখন কড়াই বহাই দিই। কড়াই গরম হয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সম্বারের মধ্যে 2টা তেজপাতা দিয়ে দিলাম।
সোমবার আইছে এখন আমি চিকেনগুলো বাগার দিব ভালো করে চিকেনগুলো নাড়াচাড়া করি কইরা ঢাকা দিব চিকেনগুলো কষানো বা নিগে অল্প পানি দিয়ে দিব কষানো ভালো করে জাল ফাটান নেব নাড়াচাড়া করে ঢাকা দিই দেখি মাংস কষানো হলো না নাই মাংস কষানো নাই আর অল্প জাল নাকবো তো মাংস কষানো হলে বিরিয়ানি রান্না করুন চিকেন ভালো করে কষান করে নিয়ে নেবো নাহলে স্বাদ নাকবো না দেখি চিকেন রান্না হইল না নাই চিকেন রান্না হয়েছে এখন নামে নেব কষাই নিলাম চিকেন হ্যাঁ বিরিয়ানি রান্না করবেন নাকি আর একটা কড়াই নিছি নতুন কড়াই এই দেখো এখন এটা বহাই দিই এখন আমি প্রথমে তেল দিয়ে দেবো সয়াবিন তেল তেল গরম হচ্ছে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর এখানে আমি কি কি নিছি আপনাকে দেখাই লং দারচিনি এলাচ কালো এলাচ আর দুইটা তেজপাতা এই যে সব দিয়ে দিলাম মশলা এখন ভাইজা নিব পেঁয়াজগুলো আমার নাল নাল হয়েছে মশলাগুলো ফুটাইছে এই যে এখন আমি চাল বিরিয়ানির চাল আমি ঝরান দিয়ে রাখছিলাম এখন দিয়ে দিই ভালো করে চালগুলো ভালো করে ভাইজা নিই তেল দিয়ে এই দেখো ভালো করে ভাইজা নিতাইছি তেল দিয়ে তেল দিয়ে যত চাল ভাজবা ভালো করে অত সাপ বাসনাটা বাইরেব একলাই এখন আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ এই দেখো বিরিয়ানির চালগুলো আমার ভালো করে ভাবা হয়েছে এখন অল্প পানি দিয়ে দেবো ফুট পানিটা বিরিয়ানির চাল আধা ফোড়া হয়েছে এখন আমি চিকেনগুলো দিয়ে দেবো এই দেখো চিকেনগুলো দিয়ে দিতেছি চিকেন তো হয়েছে এখন আমি ভালো করে চালটা মিক্স করি বিরিয়ানি
ওই গেলো নামে নেবো। এই দেখো কি সুন্দর করে চিকেন বিরিয়ানি করছি, একদম বাসনা কি। কিন্তু চিকেন বিরিয়ানির একটা বেলেগ মশলা থাকে, কিন্তু আমাদের নাই। আমাদের তো আঙ্গ বাড়ির ঘরোয়া মশলা দিয়ে আমি চিকেন বিরিয়ানি রান্না করলাম। তো ওইসে এখন আমি নামে নিই। তো প্রিয় দর্শক, রান্না হয়ে গেছে, বিরিয়ানি রান্না। এখন খাই। হাত ধুমো কোনে, বিসমিল্লাহ। হাত বাইরে দিলাম। ও লেগ পিসটা দিয়ে আমারই দিছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, স্বাদ হয়েছে, পুরা স্বাদ হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ হয়েছে বিরিয়ানি রান্না। আচ্ছা, চালগুলো দেখো না, বিরিয়ানির চাল কত বড় বড়। লেগ পিস কো লেগ পিস আমার পাতে লেগ পিস দিয়ে খেয়ে চাইছে দিই। আরে এক কামড় খাই দিই। সেই মজা, সেই স্বাদ নাকবো না, তুমি কি খাও না। আসলে ভালো হয়েছে, খারাপ নয়। আমি ভালো তাই দিচ্ছে। বিরিয়ানি চাল দিয়ে বিরিয়ানি চিকেন দিয়ে রান্না করলে আসলে স্বাদ নাই। তো আজকে অল্প আপনার ভাইয়ে অল্প অল্প কাজে গেছাল, তো বাচ্চা পোলাহান নিয়ে আজকে ভিডিও করছি। কোনোটা ভুল হইলে গেলে মাফ করে দিবেন সবাই। স্বাদ হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। জালে নুন একদম পারফেক্ট। আর বিরিয়ানির একটা সুন্দর একটা গ্রান আছে, গ্রানটা খুব সুন্দর আছে। আর বিরিয়ানির এক্সট্রা একটা মশলা আছে, ওই মশলাটা ব্যবহার করলে আমার কাছে অত স্বাদ লাগে না। অরিজিনাল যেটা ঘরোয়া মশলা, ওটা দিলে বেশি ভালো লাগে বাড়ির। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে আপনার সাথে তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের দিকে বাই বাই, খুদা হাফেজ, থ্যাংক ইউ, আসসালামু আলাইকুম। আর বিরিয়ানি রান্না কীরকম হচ্ছে তা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।